নদীর পাশ দিয়ে বাদ দিয়ে দিছে। নৌকা ভ্রমণের সবচেয়ে সুন্দর প্লেস এইটা। সন্ধ্যাবেলা পোলাপানের গোসল। হ্যালো, আব্দুল্লাহ মাসুদ ফ্রম জাস্টুর। আজকে আমরা একটা বিলে, এই বিলের নাম সাতল বিল, বাট এখন বিলটা নাই, বিলের লেকটা আছে। আমরা সেই লেকটা আজকে আমরা নৌকাতে ঘুরতে আসছি। তো ঘুরতে এসে পরিবেশটা আসলে আপনারা নিজের চোখে দেখছেন, আসলে অনেক সুন্দর। আসলে আরো বেশি ভালো লাগতো আপনাদের। আমি আজকে আবারও সেই সাতল বিলের উপলক্ষে রওনা দিচ্ছি। যেটা বলছিলাম গত ভিডিওতে যে আমার যদি ভালো লাগে তাহলে আমি দিনের আলোতে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সেই সুবাদে আছে আমার আবার যাওয়া। দেখি যে আপনার দিনের আলোতে আপনাদের ভিডিওটা দেখাইতে পারি কিনা। আজকে বেরোতেও লেট হয়ে গেছে, অলরেডি টাইম 6:01। যাইতে মিনিমাম 20-25 মিনিট লাগবে। তো কিছুটা আলো আমরা পাবো। ওখানে যাবো, সব বন্ধুরা মিলে যাচ্ছি। আজকেও 10 জন ফ্রেন্ড যাচ্ছি একটা বাইক নিয়ে। যাবো, গিয়ে একটা নৌকা ভাড়া করবো। নৌকা দিয়ে আমরা কিছু ঘুরবো, প্রকৃতির দৃশ্য ক্যাপচার করবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সবচেয়ে বিরক্তিকর হচ্ছে একটু পরে আমরা সেই ভাঙা রাস্তায় পড়ে যাব। আমরা ভিআইপি সুইট বাইরে পেয়ে গেছি, এখন আমরা রওনা দিই। এটা আমাদের এলাকা রাজাপুর থেকে নাটোর জেলার বড়াইগ্রাম থানার চান্দাই রোড। এটা সরাসরি আমরা চাটমোহরের সাথে সংযোগ হয়েছে, পাবনার চাটমোহর। এই রাস্তাটার এতটাই বেহাল অবস্থা যে জনসাধারণের যাত্রা করাই অসুবিধা। আমি এলাকার কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই রাস্তা অতি শীঘ্রই মেরামত করা হোক অথবা নতুন সংস্করণ করা হোক। তাছাড়া যাতায়াত খুবই কষ্টসাধ্য। আমি গত পরশু একদিন আসছি, আজকে সেকেন্ড টাইম আসলাম। সুন্দর দৃশ্য, ইউদি সাহেব। কুকুর থেকে সাবধান, রাস্তায় একমাত্র শত্রু কুকুর, গরুর বাছুর, বাচ্চা পোলাপান। চিন্তা থেকে অবশ্যই গ্রামে বাংলার রাস্তায় সচেতন থাকতে হবে।
শেষ করে দেয়, আবার আবার হচ্ছে গ্রাম। তোমার সব ভিডিও হয়ে যাচ্ছে, তুমি যে খালি গায়ে আছো সব ভিডিও হয়ে যাচ্ছে। আমরা গ্যারেজে রেখে আমরা এখন নৌকাতে উঠবো। বিশাল বিশাল নৌকা। নৌকা এখন আমরা নৌকাতে উঠে বিলটা পরিদর্শন করব। আমাদের নৌকা এখন ছেড়ে দিল আর আমরা সবাই কান্ডিতে যাব নৌকা ভ্রমণ। ইমরান ভাই মাস্ক খুলেন, এখন আর পরিবেশ পরিস্থিতি এরকম নাই। আমাদের নৌকা স্টার্ট দিয়ে দিছে, আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল। এখানে গভীরতা কেমন আছে? রাস্তা নাই কিন্তু ব্রিজ আছে, ভবিষ্যতে হবে। এই পাট থেকে বাংলাদেশের সোনালী আঁশ উৎপাদন হয়। একটার পর একটা পালা দিয়ে পাট জাগ দেওয়া হবে, এর উপরে কাদা কচুরি পানা দিয়ে এগুলো ভরাট করে দেবে। দেন 15 থেকে 20 দিন ভিজায় রাখবে, তারপরে তুলবে। তারপরে পাটখড়ি থেকে সোনালী আঁশ বের করে দিবে। আমাদের মাসুদ এখন নৌকার সেই কর্নারে বসলো, টাইটানিকের নায়কের মতো একটা হাসি হয়েছে। আমরা এখন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। ছোট্ট একটা ব্রিজ ছিল, ব্রিজের নিচ দিয়ে আমরা রওনা দিলাম। ব্রিজটা সুন্দর। এখানে নৌকার কর্নারিং হবে, রুটটা কর্নারিং এর মতো রুট। আর নৌকা এখানে কর্নারিং করবে, প্রথমে বাম দিকে যাবে, তারপরে ডান দিকে যাবে, গিয়ে
যেহেতু হুন্ডারির কর্নারিং হয় না, আজকাল নৌকারও কর্নারিং হয়। এখন আমরা বাম দিকে কর্নারিং করলাম, ওই সামনে গিয়ে আমরা ডান দিকে কর্নারিং করব। আকাশের আলো পানির যখন প্রতিফলন হচ্ছে, পরিবেশটা আরো সুন্দর বাড়াই দিচ্ছে। নদীর পাড় দিয়ে বাঁধ দিয়ে দিছে, যে বাঁধের উপরে রাস্তা করছে। এরা হতো কেউ চিনল না এই আমার। কি মজা! এদের গোসল দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এভাবে আমরা কত নদীতে গোসল করছি। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি, এখন আমরা নামবো। আমাদের সংক্ষিপ্ত নৌকা ভ্রমণ এখানেই শেষ।